আমাদের মিটাই হাতিয়ে আসছে রে এ সালা জীবনে বদলে মানে বুঝলি সব কাজটাতেই ওর মানে মাথা গোলানো চাই মদনা মদনা তুই যাকে হাতিয়ে বলেছিলিস সে লোকটা কি করবে কি আবার করবে ওকে ঘুরে নিব চাপবি তাহলে আমি যে রথটা বানাইলাম রথের মালিক আমি কোথায় চাপবো তুই বলতে লাগছিস দাঁড়া আমি বলছি হ্যাঁ হ্যাঁ তুই ওকে বলতো ঘটকে তো বিয়া লাগায় তা বলে কি বউটা ঘটকের হয়ে যায় শুন এই রথের উপরে শুধু আমি আর পোল্টু চাপবো আর বাকি সবাই হেঁটে হেঁটে দেখতে দেখতে আসবে বুঝলি আর একটা কথা শুনে রাখ যদি কেউ রথের উপর চেপেছে টানা হাজারা করেছে তাহলে কিন্তু তোকে মেরে কেলাই পরে একদম ছাতু ফুটো করে দেবো বাবু ও বাবু আর কত দেরি করবি আমাকে অন্য জায়গায় যেতে হবে ই বাবা নিতেই কথা বলছি আর তুই মাঝে ফড়ং কাটছিস তোকে কি ফেরিতে নিয়েছি হ্যাঁ বাবু সে কথা লয় আসলে ঠিক আছে থাক থাক তোকে আর কৈফত দিতে হবে নাই চ চ জয় জগন্নাথ জয় জগন্নাথ কিরে মদনা তুই চুপচাপ কেন রে কি বলছে আমি আর বলবো নাই আমাকে ক্ষমা করে দাও হ্যাঁ রে মদনা বারবার খেপা হাতি বললে হাতি তো বেশি রেগে যাবে ওই জন্যই তো বলতে বললাম এবারে দেখো এবারে দেখো তোমাদের রথটা আস্তে আস্তে লয় জোরে খেদারে দৌড়বে এ বাবা মদনা তুই নেমে দিলি কেন এ বাবা হাতিটা খেপে গেল নাকি রে আমাদের রথের চাকাটা পিছন দিকে ঘুরছে রে কি করবো জগন্নাথ দেব বাঁচাও হ্যাঁ এখন একটাই উপায় আছে জগন্নাথ দেবকে ডাকা ছাড়া কোনো উপায় নাই হি বাবা জগন্নাথ দেবের সোনার মূর্তিটা কোথায় গেল জগন্নাথ দেবের মূর্তিটা তাহলে নিতেই চাপাইল নাকি আমাকে চাপাতে বলেছিল আমি ভুলে গেছি আরে এই জন্যে
আজকে এই দোষ আমাদের। বাবু ছোট গান আমি ছোট গেছি এ হাতি জগন্নাথ দেব ক্ষমা করে দিবেন, জয় জগন্নাথ, জগন্নাথ দেবের জয় হোক, জগন্নাথ দেব ক্ষমা করে দিবেন।